أشهد أن لا إله إلا الله. রেইনড্রপস মিডিয়া পরিবেশিত অডিও লেকচার সিরিজ আল ফারুক। এই সিরিজে আলোচিত হবে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর জীবন, সময় এবং কর্ম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা। আলহামদুলিল্লাহ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জীবনী আলোচনার আরেকটি নতুন পর্ব আমরা শুরু করতে যাচ্ছি এবং আমাদের আজকের পর্বের বিষয়বস্তু হচ্ছে খলিফা হিসেবে আমিরুল মুমিনিন তিনি রাতের বেলায় মুসলিমদের প্রয়োজন পূরণ করার জন্য টহল দিতে বের হতেন, পরিদর্শনে বের হতেন। তিনি নিশ্চিত করতে চাইতেন উম্মার কোনো প্রয়োজন আছে কিনা যা তিনি পূরণ করতে পারেন। এই ঘটনাগুলো হচ্ছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জীবনের সবচেয়ে আশ্চর্য হয়ে যাওয়ার মতো কিছু ঘটনার সমন্বয়। তিনি কখনো কখনো তার সঙ্গে বিশিষ্ট সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ তাকে সাথে নিতেন, আবার অধিকাংশ সময়ে তার সঙ্গে থাকতেন তার যারা খাদেম ছিলেন তারা, যেমন সালেম, ইয়ারফা কিংবা আসলাম। তিনি একা যেতেন না, তার সঙ্গে আরও কয়েকজন ব্যক্তি থাকতেন, কিন্তু বাইরে থেকে তাদেরকে দেখে বিশেষ কোনো ব্যক্তি বলে চিহ্নিত করতে পারতো না। তাদেরকে দেখে সাধারণ মানুষ বলেই মনে হতো। কেউ বুঝতেও পারতো না যে এখানে আমির আল মুমিনিন তিনি নিজে উপস্থিত রয়েছেন। আমাদের আজকের এই পর্বে প্রথম অংশে আমরা 7টি পৃথক ঘটনা উল্লেখ করব, পরবর্তীতে আমরা ভিন্ন প্রসঙ্গে যাব। প্রথম 7টি ঘটনাই এই রাত্রিকালীন পরিদর্শনে বের হওয়ার সঙ্গে সংশ্লিষ্ট। প্রথম ঘটনায় আমরা যাচ্ছি। ওমর ইবনুল খাত্তাব তিনি মসজিদে মুসাফিরদের মালামাল পাহারা দিচ্ছিলেন। একদিন রাতে ওমর ইবনুল খাত্তাব তিনি মসজিদে বেশ কিছু মুসাফির দেখতে পেলেন, মেহমান দেখতে পেলেন। তারা মুসাফির ছিলেন এবং সেই সময়ে মুসাফিররা রাতের বেলায় তারা মসজিদে অবস্থান করতেন। মসজিদে নববীতে তারা থাকতেন, মুসাল্লাতে তারা ঘুমাতেন। মসজিদে নববী এটা তালাবদ্ধ অবস্থায় থাকতো না, খোলা থাকতো। কারণ প্রথমত মসজিদে নববীতে সেখানে সাহাবীদের সময়ে কেউ কোনো কিছু নিয়ে যাবে, চুরি করবে, চুরি করার মতো কিছুই ছিল না। কোনো স্পিকার, মাইক্রোফোন এগুলো ছিল না, দামি কোনো কার্পেট ছিল না, কাজেই সেটা সবসময় খোলাই থাকতো। আরও একটি বিষয় হচ্ছে সাহাবায়ে কেরামদের সময়ে মসজিদ ছিল প্রাণবন্ত, সেখানে সবসময় মুসলিমদের সমাবেশ ছিল। মুসলিমরা তাদের বিভিন্ন রকম কাজ মসজিদকে কেন্দ্র করেই সম্পন্ন করতেন। বর্তমানে আমাদের সময় মসজিদগুলো হয়ে গিয়েছে একটি মৃত মসজিদের মতো। শুধুমাত্র যখন সালাতে জামাত হয় সেখানে মুসলিমরা এসে উপস্থিত হন, বাকি সময় মসজিদগুলো মৃত অবস্থায় থাকে, সেখানে কোনো কাজ হয় না। শুধুমাত্র সালাত নয়, বিভিন্ন কাজে সাহাবায়ে কেরাম তারা মসজিদকে ব্যবহার করেছেন। প্রথমত মসজিদ অবশ্যই সালাতের জায়গা, দ্বিতীয়ত মসজিদ হচ্ছে দ্বীন শিক্ষা করার জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পরবর্তীতে সাহাবায়ে কেরাম তারা মসজিদগুলোকে ব্যবহার করেছেন সেখানে দ্বীনের দার্স দেওয়ার জন্য, দ্বীনের শিক্ষা প্রদান করার জন্য সাধারণ মানুষের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরকারের কেন্দ্র ছিল এই মসজিদে নববী, এবং যখন বিভিন্ন দূরবর্তী অঞ্চল থেকে বিশিষ্ট প্রতিনিধি দল আসতেন তারা সেই মসজিদে এসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন এবং পরবর্তীতে খলিফাদের সঙ্গেও এই মসজিদেই তারা সাক্ষাৎ করতেন। এই মসজিদ ছিল বিভিন্ন দান করার কেন্দ্র। যখন কোনো সম্পদ আসতো এবং মুসলিমদেরকে সেগুলো বিতরণ করার প্রয়োজন হতো, মসজিদকে কেন্দ্র করে সেগুলো বিতরণ করা হতো। শুধু তাই নয়, এমনকি যখন কোনো ব্যক্তিকে ডিসিপ্লিন করার প্রয়োজন হতো, তাকে বন্দী করে রাখার প্রয়োজন হতো, সেই ক্ষেত্রে এই মসজিদকেই সেই সংশোধন কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে একটি বিখ্যাত ঘটনা আমরা জানি। বনু হানিফা সেই গোত্রের ব্যক্তি সুমামা ইবনে উসাল, সে যখন এসেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং বন্দী হয়েছিল, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর একটি খুঁটির সঙ্গে বেঁধে রেখেছিলেন। সেখানে তাকে বন্দী করে রাখা হয়েছিল এবং মসজিদে থাকার কারণে তার সুযোগ হয়েছিল যে সরাসরি সে মুসলিমদেরকে তাদের ইসলাম কেমন এই বিষয়গুলো দেখার সুযোগ সে পেয়েছিল। পরবর্তীতে সে তওবা করে এবং ইসলাম কবুল করে নিয়েছিল। কাজেই মসজিদ ছিল একটি সার্থক সংশোধনী কেন্দ্র। কাজেই সাহাবায়ে কেরামদের সময়ে মসজিদ ছিল প্রাণবন্ত এবং বহুমুখী কাজে মসজিদকে ব্যবহার করা হতো। যেমন বিভিন্ন বিনোদনমূলক কাজেও এই মসজিদের ব্যবহার ছিল। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তার ঘটনা থেকে আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে মসজিদে খেলা দেখছিলেন, যখন কিনা মসজিদে আবিসিনিয়ান, ইথিওপিয়ান গোলাম বা হাবশি গোলাম যারা ছিল তারা ঢাল তরবারি পরিচালনা করছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উৎসাহ দিয়ে বলছিলেন, চালিয়ে যাও হে বনু আরফিদা। কাজেই মসজিদ শুধু সালাতের স্থান নয়, মুসলিমদের সকল কাজের কেন্দ্র হচ্ছে মসজিদ। সাহাবায়ে কেরাম তারা মসজিদগুলোকে সেভাবেই ব্যবহার করতেন। কাজেই সেই সময়ে মসজিদ মুসাফিরখানা হিসেবে ব্যবহার করা হতো।
রাতের বেলায় কোনো মুসাফির তারা মসজিদে অবস্থান করতে পারতেন। যখন সেই মুসাফিররা মসজিদে অবস্থান করছিলেন, তাদের মালামালগুলো সেখানে ছিল, রাতের বেলায় সেগুলোকে পাহারা দেওয়ার প্রয়োজন ছিল। ওমর ইবনুল খাত্তাব আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তার কাছে আসলেন এবং তাকে বললেন যে আপনি কি আজকের রাতে আমার সঙ্গে থাকবেন, যেন আমরা তাদের মালামালগুলো পাহারা দিতে পারি। ওমর ইবনুল খাত্তাব, যিনি খলিফা আমির আল মুমিনিন, তিনি মসজিদে অবস্থানরত মুসাফিরদের মালামালগুলোকে সুরক্ষা দিতে যাচ্ছেন, পাহারা দিতে যাচ্ছেন। এই বিষয়টিকে আমরা কোন শিরোনামের অধীনে নিয়ে আসতে পারি? চাইলে একে বিনয় হিসেবে আমরা বলতে পারি, আমরা দায়িত্বশীলতা বলতে পারি, কিংবা মুসলিমদের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ সেটাও আমরা বলতে পারি। বিভিন্ন নামে এই ঘটনাকে শিরোনাম দেওয়া যেতে পারে। ওমর ইবনুল খাত্তাব তিনি মসজিদে পাহারা দিচ্ছেন। সেই সময় উম্মার অবস্থা কেমন ছিল? মসজিদে নববীর বাইরে বাকি উম্মাহ, তাদেরকে কে নিরাপত্তা প্রদান করবে? রাত্রিকালীন এই টহল কিংবা পরিদর্শনে বের হওয়া এটা নতুন কোনো বিষয় ছিল না। আবু বকর সিদ্দিকের সময়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন এই রাত্রিকালীন পরিদর্শনে যারা বের হতেন তাদের প্রধান ব্যক্তি, তিনি এর দায়িত্বপ্রাপ্ত ছিলেন। পরবর্তীতে ওমর ইবনুল খাত্তাব যখন তিনি খলিফা হলেন, তিনি নিজেই এই দায়িত্ব গ্রহণ করে নিয়েছিলেন বলে বিভিন্ন মুসলিম ঐতিহাসিকরা মতামত পেশ করেছেন। এর বাইরে বিভিন্ন রকমের সংকটময় পরিস্থিতিতে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে কিংবা আবু বকর সিদ্দিকের সময়ে যখন বিশেষ সংকটময় পরিস্থিতির সৃষ্টি হতো, তখন সেই পরিস্থিতির ভিত্তিতে রাতে মুসলিমদের নিরাপত্তার জন্য টহলের ব্যবস্থা করা হতো। কাজেই সেই সময়ে কোনো নিয়মিত পুলিশ ফোর্স এই ধরনের কোনো বাহিনী ছিল না, কিন্তু ওমর ইবনুল খাত্তাবের এই আল আসাস বা রাত্রিকালীন অভিযানগুলোকে, রাত্রিকালীন পরিদর্শনকে বা টহল দেওয়াকে সামনে রেখেই বিভিন্ন উলামায়ে কেরাম তারা মতামত পেশ করেছেন। পরবর্তীতে এর ভিত্তিতেই মুসলিমদের মধ্যে পুলিশ বাহিনীর উদ্ভব হয়েছিল, যারা মুসলিমদের নিরাপত্তা প্রদান করবেন। এখানে আরও বেশ কিছু বিষয় লক্ষণীয়। সেই বিষয়গুলো হচ্ছে, সাহাবা ইকরামদের সময়ে অপরাধের মাত্রা এমনিতেই খুবই কম ছিল। এর পাশাপাশি সামাজিকভাবেই মুসলিমদের মধ্যে আমর বিল মারুফ ওয়া নাহি আল মুনকারের প্রচলন ছিল। ফলে দিনের বেলায় একজনের বিপদে অন্য আরেকজন মুসলিম সাহায্য করতে এগিয়ে আসতেন এবং মুসলিমরা তাদের সঙ্গে অস্ত্র রাখতেন। কাজেই দিনের বেলায় কোনো বিশেষ টহল দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। মুসলিমরা নিজেরাই নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারতেন, অপরাধের মাত্রাও খুবই কম ছিল। আরেকটি বিষয় হচ্ছে যে সব ক্ষেত্রেই নিরাপত্তা প্রদানের উদ্দেশ্যে নয়, বরং অনেক ক্ষেত্রেই উম্মার অবস্থা, মুসলিমদের সুখ দুঃখ, তাদের সামাজিক কিংবা নৈতিক অবস্থা, এই বিষয়গুলো জানার জন্যও ওমর ইবনুল খাত্তাব এই রাত্রিকালীন পরিদর্শনে বের হতেন। ওমর ইবনুল খাত্তাব আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তাকে প্রস্তাব পেশ করে বললেন যে আপনি কি মসজিদে আমার সঙ্গে আজকের রাতটি পাহারা দিয়ে কাটিয়ে দেবেন? ওমর ইবনুল খাত্তাব তিনি যাকে বলছেন, আব্দুর রহমান ইবনে আউফ, তিনি জান্নাতে সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর একজন, এবং ওমর ইবনুল খাত্তাব তিনি নিজেও জান্নাতে সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবী। কাজেই যখন তারা জান্নাতে সুসংবাদ পেয়ে গিয়েছেন, দুনিয়াতে অবস্থান করেই তারা জান্নাতে সুসংবাদ পেয়ে গিয়েছেন, তাহলে তাদের এই কষ্ট করার কি দরকার ছিল? তারা চাইলে তাদের বাড়িতে কিংবা ঘরেই অবস্থান করতে পারতেন, রাতের সময়টুকু তারা ঘুমিয়েই কাটিয়ে দিতে পারতেন। কিন্তু এরপরেও তারা কেন বিনিদ্র রজনী কাটানোর সিদ্ধান্ত নিচ্ছেন মুসাফিরদের মালামালগুলোকে পাহারা দিয়ে? কেন তারা এই ভোগান্তি এবং কষ্ট সহ্য করতে গিয়েছিলেন? সাহাবায়ে কেরাম তারা কখনোই কোনো নেক আমল করার সুযোগ হাতছাড়া করতেন না। সবসময় তারা নেক আমলে একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা করতে থাকতেন। আব্দুর রহমান ইবনে আউফ ওমর ইবনুল খাত্তাবের প্রস্তাবে সাড়া দিয়ে বললেন, হ্যাঁ অবশ্যই। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি ওমর ইবনুল খাত্তাবের সঙ্গে শামিল হলেন, তিনি সেই প্রস্তাবে রাজি হলেন। তারা সেখানে অবস্থান করছিলেন, মসজিদে ছিলেন। সেই রাতের আরেকটি ঘটনা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি এক শিশুর কান্না শুনতে পেলেন এবং বেশ লম্বা সময় ধরে শিশুটি কান্নাকাটি করছিল। ওমর ইবনুল খাত্তাব সেই শব্দের উৎস লক্ষ্য করে এগিয়ে গেলেন এবং সেখানে গিয়ে তার মাকে পেলেন। ওমর ইবনুল খাত্তাব তাকে বললেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করুন এবং আপনার সন্তানের যত্ন নিন, তাকে শান্ত করুন। এই কথা বলে ওমর ইবনুল খাত্তাব সেখান থেকে চলে আসলেন। কিন্তু ওমর ইবনুল খাত্তাব চলে আসার পর লক্ষ্য করলেন যে শিশুটি কিছুতেই শান্ত হচ্ছে না, সে কান্নাকাটি চালিয়ে যাচ্ছে, কাঁদছে এবং কাঁদছে। কিছু সময় পর ওমর ইবনুল খাত্তাব আবারও সেই শিশুর মায়ের কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে ধমক দিয়ে বললেন, আপনি তো দেখছি খুবই খারাপ একজন মা, আপনার শিশুটি রাতের শুরু থেকেই কান্নাকাটি করছে, আপনি তাকে শান্ত করছেন না। সেই শিশুটি ছিল খুবই ছোট, দুধের শিশু, একেবারে ছোট। শিশুটির মা ওমরকে বললেন, তিনি বললেন যে আমি তাকে বুকের দুধ ছাড়াতে চাইছি, কিন্তু শিশুটি কিছুতেই অন্য কোনো খাবার গ্রহণ করতে চাইছে না। মূলত এই কারণে শিশুটি কান্নাকাটি করছিল, কারণ শিশুটি ছিল খুবই ছোট, সে মায়ের বুকের দুধ খেতে যাচ্ছিল, কিন্তু তার মা বুকের দুধ না দিয়ে অন্য কিছু খাওয়ানোর চেষ্টা করছিলেন। ওমর ইবনুল খাত্তাব সেই মাকে প্রশ্ন করলেন, কেন আপনি তাকে বুকের দুধ ছাড়াতে চাইছেন? এই শিশুটির বয়স কত? তার মা বললেন, এর বয়স মাত্র কয়েক মাস। ওমর ইবনুল খাত্তাব বললেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করুন। এই ছোট শিশু কেন আপনি তাকে বুকের দুধ ছাড়াতে চাইছেন? কারণ মুসলিম হিসেবে আমরা জানি যে মায়ের বুকের দুধ খাওয়ার
সীমানা সময়সীমা একজন শিশুর জন্য এটা হচ্ছে পূর্ণ 2 বছর। ওমর ইবনুল খাত্তাব তাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কেন তাকে বুকের দুধ ছাড়াতে চাইছেন? মা বললেন, কারণ খলিফা ওমর ইবনুল খাত্তাব তিনি বুকের দুধ ছাড়ানোর আগ পর্যন্ত কোনো শিশুকে বাইতুল মাল থেকে কোনো ভাতা প্রদান করেন না। প্রত্যেক মুসলিম তারা ইসলামী রাষ্ট্রের নাগরিক হিসেবে বাইতুল মাল থেকে ভাতা লাভ করতেন। সেই মা বলছেন যে এই শিশু যতদিন পর্যন্ত মায়ের বুকের দুধ খাবে ততদিন পর্যন্ত ওমর ইবনুল খাত্তাব তাকে কোনো ভাতা প্রদান করবেন না। এই কারণে সেই মা শিশুটিকে বুকের দুধ ছাড়ানোর চেষ্টা করছিলেন। যদি সে অন্য কোনো খাবার গ্রহণ করতে অভ্যস্ত হয়ে যায় তখন এই বিষয়কে কেন্দ্র করে সেই শিশুর জন্য বাইতুল মাল থেকেও ভাতা সংগ্রহ করা যাবে। ওমর ইবনুল খাত্তাব এই ঘটনা দেখে তিনি নিজেকে তিরস্কার করে বললেন, দুর্ভোগ তোমার জন্য হে খাত্তাবের পুত্র, তুমি এটা কি সিদ্ধান্ত নিয়েছিলে? এই বিষয়টি নিয়ে তিনি আপ্লুত হলেন এবং তার মধ্যে একটি চিন্তা সৃষ্টি করল। তিনি ফজরের সালাতে আসলেন রাত শেষ হয়ে যাওয়ার পর, এবং এই বিষয়টি নিয়ে তিনি এতই মর্মাহত ছিলেন, যখন তিনি সালাতে কিরাত করছিলেন, তিলাওয়াত করছিলেন, তখন কান্নার জন্য পেছনের কাতারে যারা ছিলেন তারা তার কিরাত বুঝতে পারছিলেন না। এবং সালাত শেষ হওয়ার পরপরই ওমর ইবনুল খাত্তাব তিনি একটি রাষ্ট্রীয় ঘোষণা প্রদান করলেন। তিনি বললেন, মুসলিম বিশ্বের মায়েদের প্রতি সরকারি নির্দেশ, এবং এই নির্দেশ তিনি সব জায়গায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। তিনি ঘোষণা করে দিলেন যে মায়েরা আপনারা আপনাদের সন্তানদেরকে দ্রুত বুকের দুধ ছাড়ানোর চেষ্টা করবেন না, কারণ এখন থেকে আপনার সন্তানরা জন্ম লাভ করার দিন থেকেই বাইতুল মাল থেকে ভাতা পাবে। ওমর ইবনুল খাত্তাব নিজের সেই নীতির জন্য নিজেকে তিরস্কার করে বলছিলেন, কত শিশুকেই আমি না জানি হত্যা করলাম, হে ওমর ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, কত শিশু তোমার কারণে মারা গেল। আসলে কি ওমর ইবনুল খাত্তাব কোনো শিশুকে হত্যা করেছেন? এখানে ওমর ইবনুল খাত্তাব আসলে কি বোঝাতে চাচ্ছেন? তিনি কাউকেই হত্যা করেননি, কোনো শিশুকেই তিনি হত্যা করেননি, কিন্তু তিনি এই বিষয়টিকে এভাবেই নিজের মধ্যে চিন্তা করছিলেন। প্রথমত তিনি যে বিষয়টা দিচ্ছেন বাইতুল মাল থেকে প্রত্যেক মুসলিম নাগরিকের জন্য তিনি ভাতার ব্যবস্থা করেছেন, এটি একটি সুবিধা যা তিনি মানুষকে প্রদান করছেন। কিন্তু এরপরেও তিনি এই বিষয়টিকে এভাবে বিবেচনা করছেন যে যে শিশুরা মায়ের দুধ খেত তাদের জন্য ভাতা প্রদান করা হতো না, এবং সেই জন্য সেই মায়েরা চেষ্টা করত শিশুদেরকে তাড়াতাড়ি বুকের দুধ থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য। এর মাধ্যমে হয়তো তিনি অনেক শিশুদেরকে কষ্ট দিয়েছেন, অনেক শিশুর কান্নার কারণ হয়েছেন। এটাকেই ওমর ইবনুল খাত্তাব এভাবে বলছিলেন, হে ওমর, আল্লাহকে ভয় করো, না জানি কত শিশু তোমার কারণে মারা গেল, কত শিশু না জানি তোমার কারণে কষ্ট পেল। এটাই ছিল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সময়ে ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য। প্রত্যেক মুসলিম নাগরিকের জন্য তারা ভাতা প্রদান করতেন। এই বিষয়টিকে যদি আমরা বর্তমান সরকার ব্যবস্থার সঙ্গে তুলনা করি, এটা আমরা চিন্তাও করতে পারি না। সরকার থেকে সেই রাষ্ট্রের নাগরিক হওয়ার কারণে কোনো ভাতা লাভ করা এই বিষয়টি দূরে থাকুক, বরং সরকার আমাদের কাছ থেকে বিভিন্ন অজুহাতে নানা ধরনের কর গ্রহণ করে থাকে, এবং এই করগুলোর মাধ্যমে সরকার জনগণের অর্থকে শুষে নিচ্ছে। খুবই উচ্চ হারে সরকারগুলো জনগণের কাছ থেকে কর গ্রহণ করছে, কিন্তু বিনিময়ে আমাদেরকে তারা কিছুই প্রদান করছে না। তারা বলে যে রাষ্ট্রীয় কাজ পরিচালনা করার জন্য, জনগণকে সেবা দেওয়ার জন্য এই অর্থ আমাদের প্রয়োজন, সে কারণে আমরা কর গ্রহণ করে থাকি। কিন্তু যে বিপুল পরিমাণ অর্থ তারা জনগণের কাছ থেকে কর হিসেবে গ্রহণ করে, তার বিনিময়ে কী সেবা তারা আমাদেরকে প্রদান করছে? এত অর্থ তারা গ্রহণ করে, কিন্তু এগুলো কোথায় খরচ হয়, এগুলো কোথায় যায়? প্রথমত ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় বা খিলাফা রাষ্ট্র ব্যবস্থাতে জনগণের উপর, মুসলিম নাগরিকদের উপরে করের কোনো কনসেপ্ট নেই। কর বা দারিবা এর কোনো কনসেপ্ট নেই, কিংবা মুকুস বা ভ্যাট বা ব্যবসা করলে কোনো কর দিতে হবে, এই যে ধারণা, এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় ছিল না। এই ব্যবস্থা ছিল রোমান এবং পারস্য সাম্রাজ্যের মধ্যে। ইসলামী খিলাফতে কোনো ট্যাক্সের ব্যবস্থা ছিল না। যদি কোনো একজন মুসলিম তিনি বিত্তশালী হন, যদি তার সামর্থ্য থাকে, তাহলে তার কাছ থেকে জাকাত নেওয়া হবে, উসর নেওয়া হবে। এগুলো ওমর ইবনুল খাত্তাবের সময় ছিল। এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সামনে একটি পর্ব রয়েছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সময়ে ইসলামী রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আমরা আলোচনা করব, সেখানে বিস্তারিতভাবেই এই বিষয়গুলোকে আমরা উল্লেখ করব। মূল কথা হচ্ছে যে মুসলিমদের কাছ থেকে রাষ্ট্র কোনো কর কিংবা অর্থ গ্রহণ করত না, বরং বাইতুল মাল থেকে ইসলামী সরকারই মুসলিমদেরকে অর্থ প্রদান করত। এমনকি একজন শিশু সে জন্মের সঙ্গে সঙ্গেই এই ভাতা লাভ করতে শুরু করত। তৃতীয় ঘটনায় আমরা যাচ্ছি। ওমর ইবনুল খাত্তাব আরেকটি রাতে তিনি টহল দিতে বের হয়েছিলেন, মুসলিমদের অবস্থা পরিদর্শনে বের হয়েছিলেন। তিনি একটি বাড়ি অতিক্রম করে যাচ্ছিলেন, এবং সাহাবা একরামদের সময়ে যে বাড়িগুলো ছিল সেগুলো ছিল খুবই সাধারণ মাটির দেওয়ালের তৈরি অনেক বাড়ি ছিল, এবং সেই বাড়িগুলোর সামনে কিংবা পেছনে বড় বাগান কিংবা বাগানের চারদিকে প্রাচীর দেওয়া এরকম কোনো ব্যবস্থা ছিল না। একেবারে সাধারণ রাস্তার ধারে কিছু বাড়ি, এবং কোনো সাউন্ড প্রুফ ওয়াল, বর্তমানে যেরকম ইটের তৈরি দেওয়ালগুলো ভিতরে কথা বললে বাইরে থেকে শোনা যায় না, এই ধরনের কোনো ব্যবস্থাও ছিল না।
খুবই সাধারণ সাদামাটা। যেমন হাসান আল বাসরি থেকে একটি বর্ণনায় আমরা দেখতে পাই, তিনি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির ছাদ যা ছিল সেটা একজন ব্যক্তি হাত দিয়ে দাঁড়িয়ে স্পর্শ করতে পারত, এবং বাড়ির বাইরে থেকে শোনা যেত যে ভেতরে কি কথাবার্তা হচ্ছে। ওমর ইবনুল খাত্তাব এভাবে রাতের বেলায় হাঁটছিলেন এবং তিনি একজন মহিলার কণ্ঠস্বর শুনতে পেলেন। সেই সময়টা ছিল গভীর রাত। সেই মহিলা কবিতা আবৃত্তি করছিল। মূলত সেই মহিলা ছিল একজন মুজাহিদ ফিসাবিলিল্লাহ, তার স্ত্রী। আল্লাহর রাস্তায় একজন মুজাহিদ, তার স্ত্রী। তার স্বামী একজন যোদ্ধা, একজন মুজাহিদ। তিনি মুসলিম সীমান্তে যুদ্ধ করছেন এবং লম্বা সময় ধরে বাড়ির বাইরে তিনি অবস্থান করে আছেন। কাজেই সেই নারী তিনি একাকিত্ব অনুভব করছিলেন। বাড়িতে আর কোনো লোকজন ছিল না, তিনি একাই বাড়িতে থাকতেন, তার কোনো সন্তানও ছিল না। সেই রাতে তিনি তার স্বামীর বিরহে কিছু কবিতা আবৃত্তি করছিলেন। কবিতার অর্থগুলো ছিল এরকম। তিনি বলছিলেন যে আজকের এই দীর্ঘ রাত আমার জন্য অনেক দীর্ঘ, আমার সঙ্গে কোনো সঙ্গী নেই। এরপর তিনি বলছিলেন, যদি এই বিষয়টি আল্লাহ আযজা ওয়া জালের জন্য না হতো তাহলে হয়তো আমি একাকিত্ব দূর করার জন্য অন্য কোনো পুরুষের সঙ্গ গ্রহণ করতাম। অর্থাৎ সেই মহিলা তিনি বলছিলেন যে যদি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য না হতো, আল্লাহকে যদি তিনি ভয় না করতেন, তার মধ্যে যদি তাকওয়া না থাকতো, তাহলে হয়তো তিনি হারাম কাজেই লিপ্ত হয়ে যেতেন। কিন্তু তিনি আরও বলছিলেন কবিতাতে, কিন্তু আমি আল্লাহ আযজা ওয়া জালকে ভয় করি এবং আমি জানি একটি চোখ আমাকে সবসময় মনিটর করছে, পর্যবেক্ষণ করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় আমাকে দেখছেন এবং আল্লাহ আযজা ওয়া জাল তিনি আমার কাছে দুইজন ফেরেশতাকে পাহারাদার হিসেবে নিযুক্ত করে রেখেছেন, একজন ডানে একজন বামে। এভাবে তিনি কবিতার সুরে বলছিলেন, যদি এটা না হতো তাহলে হয়তো আমি একজন সঙ্গীর সাথেই থাকতাম। ওমর ইবনুল খাত্তাব সেই মহিলার কথা শুনে তার জন্য দোয়া করলেন এবং বললেন, আল্লাহ আযজা ওয়া জাল আপনাকে ক্ষমা করুন। এরপর তিনি সেই স্থান ত্যাগ করে চলে আসেন। ওমর ইবনুল খাত্তাব চলে আসলেন তার বাড়িতে। বাড়িতে এসে তার মেয়ে উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু আনহা তার কাছে আসলেন এবং তার দরজায় কড়া নাড়লেন। সময়টা ছিল গভীর রাত। হাফসা দ্রুত দরজা খুলে দিলেন এবং ভাবলেন যে নিশ্চয়ই কোনো জরুরি প্রয়োজনে তার পিতা এসে এই সময় দরজায় কড়া নাড়ছেন। তিনি বললেন, হে আমার পিতাজি, এত গভীর রাতে আপনি কেন এসেছেন? নিশ্চয়ই কোনো খুব জরুরি প্রয়োজন আছে। ওমর ভেতরে আসলেন এবং এসে বললেন যে একজন নারী বা একজন মহিলা কতদিন পর্যন্ত তার স্বামীর জন্য অপেক্ষা করতে পারে, কত সময় পর্যন্ত সে একা থাকতে পারে এবং কতটুকু সময় পার হয়ে গেলে সে আর ধৈর্য রাখতে পারে না, তার ধৈর্যের সীমানা বাঁধ ভেঙে যায়। তখন হাফসা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, ১ মাস, ২ মাস, ৩ মাস কিংবা সর্বোচ্চ ৪ মাস। ৪ মাস অতিক্রম হয়ে গেলে একজন নারী তার ধৈর্য হারিয়ে ফেলে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে মতামত নেওয়ার পর ওমর ইবনুল খাত্তাব এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করলেন। তিনি তৎক্ষণাৎ নির্দেশ জারি করলেন যে কোনো একজন মুসলিম সৈন্যই আর এখন থেকে ৪ মাসের বেশি সময় তার স্ত্রীকে বাড়িতে রেখে সীমান্তে যুদ্ধ করতে পারবে না। সুতরাং তাদের এই মিশন বা যুদ্ধের সময় ছিল ৪ মাস। বর্তমান সময়ে যদি আমরা দেখি, বর্তমানে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে এবং দূরত্ব এই যোগাযোগ ব্যবস্থার মাধ্যমেই কমে এসেছে। কিন্তু এরপরেও বর্তমানে বিভিন্ন রাষ্ট্রগুলো যখন তাদের সৈনিকদেরকে মিশনে পাঠায়, সেই মিশনের দৈর্ঘ্য অনেক সময় ৪ মাস নয়, আরও অনেক বেশি, ৬ মাস কিংবা বছরের চেয়েও বেশি হয়ে যায়। কিন্তু ওমর ইবনুল খাত্তাব তিনি বলছেন যে সর্বোচ্চ ৪ মাস সময়কে আমি নির্ধারণ করে দিলাম, এর চেয়ে বেশি সময় কোনো যোদ্ধার জন্য তার স্ত্রীকে একা রাখা উচিত নয়। ওমর ইবনুল খাত্তাব চাচ্ছিলেন না যে মুসলিম নারীরা তাদের স্বামীদের জন্য এর থেকে বেশি সময় অপেক্ষা করুক। ৪ মাস এটাই যথেষ্ট। এরপর তাদেরকে তাদের স্ত্রীর কাছে ফেরত আসতে হবে। কিন্তু এরপরেও একটি সমস্যা সৃষ্টি হয়ে গেল এবং এই সমস্যা ছিল একটি ভিন্ন ক্ষেত্রে। যারা সীমান্তে যুদ্ধ করছিলেন, সেই মুজাহিদিন যারা, তারা বাড়িতে ফেরত আসতে যাচ্ছিলেন না। তারা সেই সীমান্তে যুদ্ধরত অবস্থাকেই বেশি পছন্দ করছিলেন। এক অদ্ভুত বৈপরীত্যপূর্ণ অবস্থা। বর্তমান সময়ের সঙ্গে আমরা যদি মিলিয়ে দেখি, বর্তমানে আমেরিকান সৈন্যরা তারা ইরাকে কিংবা আফগানিস্তানে এই সমস্ত অঞ্চলগুলোতে তারা যুদ্ধ করে যাচ্ছে এবং তাদের উপর বিভিন্ন ডকুমেন্টারি যখন নির্মাণ করা হয়, সেখানে তাদের মানসিক অবস্থা, সেই সমস্ত ডকুমেন্টারিগুলো দেখলে আমরা দেখতেই পাই যে সেই সৈন্যগুলো তারা মানসিকভাবে ডিপ্রেসড, হতাশাগ্রস্ত, বিষণ্ণতায় আক্রান্ত এবং অনেকেই কান্নাকাটি করছে, অস্থির হয়ে যাচ্ছে। এই আধুনিক যোগাযোগ ব্যবস্থার যুগেও তারা বলছে যে আমরা আমাদের বাড়িতে ফেরত যেতে চাই, এই যুদ্ধ একটি অন্তহীন যুদ্ধ, আমাদের মা বাবার কাছে আমরা ফেরত যেতে চাই, আমার গার্লফ্রেন্ডের কাছে, আমার স্ত্রীর কাছে আমরা ফেরত যেতে চাই। এভাবে সেই দৈহিকভাবে শক্তিশালী ম্যাচো সৈনিকেরা কান্নাকাটি শুরু করে দেয়, হতাশায় আক্রান্ত হয়ে যায়। এবং আমরা আরও দেখতে পাই যে মুসলিম ভূমিতে নিয়োজিত এই কুফার সৈনিকেরা তারা অনেক সময় তাদের মানসিক অবস্থা এতটাই শোচনীয় হয়ে যায়, তাদের একটি বড় অংশই অনেকে আত্মহত্যা করে থাকে। কিন্তু মুসলিম মুজাহিদিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার সময় যারা জিহাদ ফি সাবিলিল্লাহ ছিলেন, তাদের অবস্থা ছিল সম্পূর্ণ বিপরীত। তারা ঘরে থাকার থেকে সীমান্তে যুদ্ধ করাকেই
বেশি পছন্দ করছিলেন এবং এটা তাদের অন্তরের সন্তুষ্টির কারণ ছিল। তারা যুদ্ধ ছেড়ে দিয়ে ঘরে চলে আসবেন, বাড়িতে ফেরত চলে আসবেন, অনেকেই এটা চাচ্ছিলেন না। কাজী ওমর ইবনুল খাত্তাব তিনি জোর করতে বাধ্য হলেন, তিনি নির্দেশ পাঠিয়ে দিলেন। তিনি বললেন যে হয় তোমরা ফেরত আসবে তোমাদের বাড়িতে তোমাদের স্ত্রীর কাছে, অথবা আমি তোমাদেরকে অব্যাহতি প্রদান করব। তোমরা তোমাদের স্ত্রীদেরকে নাফাকা বা যথেষ্ট খরচ প্রদান করবে, তাদেরকে প্রয়োজনীয় অর্থ প্রদান করতে হবে যেন তাদের কোনো প্রয়োজন অপূর্ণ না থাকে, অথবা তোমরা তাদেরকে তালাক দিয়ে দাও। ওমর ইবনুল খাত্তাব তিনি বলছিলেন যেন তাদের কোনো প্রয়োজন অপূর্ণ না থাকে, অথবা তোমরা তাদেরকে তালাক দিয়ে দাও। কাজে এই ঘটনা থেকে আমরা দেখতে পাচ্ছি যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি মুসলিম পরিবারগুলোর প্রতি কত যত্নশীল এবং দরদী ছিলেন। মুসলিম পুরুষ, মুসলিম নারী, মহিলারা, এমনকি শিশুরা তারা ভালো আছে কিনা, তাদের কোনো প্রয়োজন আছে কিনা, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য এবং জানার জন্য তিনি কত তৎপর ছিলেন। কাজেই তিনি সময়সীমা নির্ধারণ করে দিলেন যে একজন স্ত্রীকে রেখে একজন পুরুষ যোদ্ধা সর্বোচ্চ 4 মাস পর্যন্ত বাইরে থাকতে পারবে, এর বেশি নয়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সময়ে সীমান্ত যুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ সেই সময় মুসলিম খিলাফার সীমানা বর্ধিত হচ্ছিল। মুসলিমদের উন্মুক্ত করা ভূমিগুলো এর সীমানা বর্ধিত হচ্ছিল। মক্কা কিংবা মদিনা থেকে বহু দূর পর্যন্ত এগুলো বিস্তৃত হয়ে যাচ্ছিল। উত্তরের দিকে যে শহরগুলো, ইরাকের দিকে, সেখানে বসরা, কুফা, মসুল কিংবা পরবর্তীতে কায়রো, ফুস্তাত ইত্যাদি শহরগুলো, এগুলো সব ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর হাতে ভিত্তি স্থাপন করা হয়েছিল এবং এর প্রত্যেকটি ছিল সামরিক শহর বা গ্যারিসন সিটি। পরবর্তী ইতিহাস থেকে আমরা দেখতে পাই বাগদাদ, এই বিশাল শহরটি স্থাপিত হয়েছিল আব্বাসীয় খিলাফার সময়ে। সুতরাং ইরাকের যে এই গুরুত্বপূর্ণ শহরগুলো কুফা, বসরা, মৌসুল, বর্তমানে এগুলো ইরাকের খুবই বিখ্যাত শহর এবং এগুলো শুরু হয়েছিল সামরিক শহর হিসেবে। এই শহরগুলোকে যখন নির্মাণ করা হয়েছিল, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি তার জেনারেলদেরকে, সেনাপতিদেরকে নির্দেশ দিয়েছিলেন যে অমুসলিমরা যেখানে বসবাস করে তাদের সঙ্গে মিশে না গিয়ে তাদের শহরের কিছুটা বাইরে তোমরা শহর স্থাপন করবে এবং সেখানে শুধুমাত্র মুসলিমরাই বসবাস করবে, মুসলিম সৈনিকেরা বসবাস করবে এবং তারা যেন তাদের পরিবারকে নিয়ে বসবাস করতে পারে তার ব্যবস্থা তোমরা নিশ্চিত করবে। এভাবে যখন মুসলিমরা তাদের স্ত্রীদেরকে নিয়ে সেখানে বসতি স্থাপন করতে শুরু করলেন, ধীরে ধীরে সেই শহরগুলো বড় আকার ধারণ করতে লাগলো, বিকশিত হতে থাকলো এবং পরবর্তীতে সেগুলোই প্রধান শহর হিসেবে গড়ে উঠল। সুবহানাল্লাহ, এই শহরগুলো পরবর্তীতে এতটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল যে মুসলিম বিশ্বের বেশিরভাগ অর্থনৈতিক এবং রাজনৈতিক কাজের কেন্দ্রই ছিল এই শহরগুলো। রাজনৈতিক এবং অর্থনৈতিক দিকে এই শহরগুলো মক্কা এবং মদিনা থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। মক্কা এবং মদিনা অবশ্যই ধর্মীয় গুরুত্বের দিক থেকে সর্বোচ্চ স্থানেই ছিল, কিন্তু রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণে এই শহরগুলো সামনে চলে এসেছিল। যে কারণে আমরা দেখতে পাই যে পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক কারণে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তার খিলাফতের রাজধানী তিনি মদিনা থেকে কুফায় সরিয়ে নিয়ে গিয়েছিলেন। সুতরাং সেগুলো তখন মুসলিম বিশ্বের প্রাণকেন্দ্র এবং কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছিল। এভাবেই দামাস্কাস, জেরুজালেম, ফুস্তাত, পরবর্তীতে কায়রো, এই শহরগুলো স্থাপন করা হয়েছিল এবং এই প্রত্যেকটি শহরের ভিত্তি স্থাপিত হয়েছে গাজওয়ার মাধ্যমে, তাদের সামরিক অভিযান, যুদ্ধ এবং জিহাদের মাধ্যমে। সুতরাং যখনই কোনো নতুন সীমান্ত এলাকা উন্মুক্ত হতো, মুসলিমরা সেখানে বসতি স্থাপন করতেন এবং তাদের পরিবারকে নিয়ে থাকার ব্যবস্থা তারা সেখানে করতেন। এভাবে একটি শহরের সূচনা তারা ঘটিয়ে দিতেন। এই ঘটনা থেকেও আমরা দেখতে পাচ্ছি যে মুসলিমদের খলিফাদের প্রধান এবং কেন্দ্রীয় বিষয়গুলো ছিল গাজওয়া, যুদ্ধ এবং জিহাদ। এগুলোকে কেন্দ্র করেই তাদের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য কিংবা শহর স্থাপন করা ইত্যাদি বিষয়গুলো আবর্তিত হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধ এবং জিহাদ সম্পর্কে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তাকে বলেছেন যে, হে মুয়াজ, আমি কি তোমাকে সমস্ত কাজের মূল এবং তার স্তম্ভ এবং সর্বোচ্চ চূড়া সম্পর্কে বলবো? মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, আমি নিবেদন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি অবশ্যই আমাকে বলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম, তার স্তম্ভ হচ্ছে সালাত এবং সর্বোচ্চ চূড়া এটা হচ্ছে জিহাদ। চতুর্থ ঘটনায় আমরা যাচ্ছি। আরেকটি রাতের ঘটনা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতে পরিদর্শনে বের হয়েছেন মুসলিমদের অবস্থায়, তাদের প্রয়োজনগুলো। তখন তিনি একজন মহিলাকে তার ঘরের ভেতরে কবিতা পড়তে শুনলেন এবং তিনি স্পষ্ট শুনতে পাচ্ছিলেন যে সেই মহিলা কি পড়ছেন। সেই মহিলা তিনিও ছিলেন একজন মুজাহিদের স্ত্রী, তার স্বামী মুসলিম সীমান্তে যুদ্ধরত অবস্থায় রয়েছেন। সেই মহিলা রাতে কবিতার সুরে সুরে তিনি বলছিলেন যে, আমি কি এক গ্লাস মদ খেতে পারি, পানীয় খেতে পারি, কিংবা যদি আমি নাসির বিন হাজ্জাজের সঙ্গে দেখা করতে পারতাম। ওমর ইবনুল খাত্তাব স্বাভাবিকভাবেই তার সেই কথাগুলোকে মোটেও পছন্দ করলেন না। পরদিন সকালেই তিনি অনুসন্ধানে বের হলেন যে কে এই নাসির বিন হাজ্জাজ। নাসির বিন হাজ্জাজের নাম স্মরণ করে মহিলারা তাদের বিরহের সময়, একাকিত্বের সময়ে কবিতা পড়তে শুরু করেছে। ওমর ইবনুল খাত্তাব
সন্ধান করলেন। শেষ পর্যন্ত লোকেরা খুঁজে এই নাসির বিন হাজ্জাজকে নিয়ে আসলো এবং নিয়ে আসার পর দেখা গেল যে নাসির বিন হাজ্জাজ সে মদিনার একজন খুবই সুদর্শন তরুণ ব্যক্তি, সে খুবই দর্শনধারী এবং চমৎকার সুদর্শন একজন ব্যক্তি। ওমর তাকে দেখে স্মরণ করলেন যে মহিলারা এই লোকের নাম উল্লেখ করেই বিরহের সময় কবিতা পড়ছিল যে যদি আমি কোনো পানীয় পেতাম কিংবা নাসির বিন হাজ্জাজকে আমার সঙ্গী হিসেবে পেতাম। ওমর দেখলেন যে নাসির বিন হাজ্জাজ তার চুলগুলো খুবই সুন্দর। ওমর ইবনে খাত্তাব তখন তার এই সুদর্শন হওয়ার ফিতনা এটাকে কমিয়ে দেওয়ার জন্য বললেন যে তার মাথা কামিয়ে দাও, তার মাথা ন্যাড়া করে দাও। লোকেরা তার মাথা ন্যাড়া করে দিল, কিন্তু দেখা গেল এতে তার তেমন কোনো পরিবর্তন হলো না, বরং সে দেখতে আরও সুন্দর আরও আকর্ষণীয় হয়ে উঠল। ওমর ইবনে খাত্তাব তখন তাকে বললেন ঠিক আছে, তার মাথার উপরে একটি পাগড়ি পরিয়ে দাও, ইমামা পরিয়ে দাও। এবারে দেখা গেল যে সে আগের থেকে আরও সুন্দর হয়ে উঠেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন তাকে মদিনার বাইরে পাঠিয়ে দাও, মদিনায় তাকে আর রাখা চলবে না, তাকে নির্বাসনে পাঠিয়ে দাও। এখানে হয়তো একজন ব্যক্তি অবাক হতে পারে যে নাসির বিন হাজ্জাজ তার তো কোনো দোষ নেই, সে কি অপরাধ করেছে, অথচ খলিফা তাকে বলছেন যে তাকে মদিনার বাইরে পাঠিয়ে দাও, নির্বাসনে পাঠিয়ে দাও। ওমর ইবনে খাত্তাব তিনি বলছেন তাকে মদিনা থেকে বের করে দাও, আমি চাই না সে এখানে থাকুক এবং এখানে থেকে সে ফিতনা সৃষ্টি করুক। মহিলারা নাসির বিন হাজ্জাজকে নিয়ে গান গাইতে শুরু করেছে, সুতরাং তাকে এখান থেকে বের করে দাও। মুসলিমরা তাকে মদিনা থেকে বের করে দিলেন এবং পাঠিয়ে দিলেন বসরাতে। একজন ব্যক্তি হয়তো বলতে পারে যে সে তো বসরাতে গিয়েও এই ঝামেলা সৃষ্টি করতে পারে, সে সুদর্শন, সেখানকার মহিলারাও হয়তো সেখানে গিয়ে হয়তো সেখানকার মহিলাদের জন্য সে একটি ফিতনা সৃষ্টি করতে পারে। ওমর ইবনে খাত্তাব তাকে বসরাতে পাঠিয়েছেন বিশেষ কারণে, কারণ বসরা হচ্ছে একটি সামরিক শহর, সেখানে সে থাকবে মুসলিম মুজাহিদিনদের সঙ্গে, সৈনিকদের সঙ্গে, সুতরাং সেটা ছিল একটা সেনানিবাসের অনুরূপ। বিপরীতে মদিনা এটা হচ্ছে একটি শান্তিপূর্ণ শহর, সেখানে কোনো যুদ্ধ হচ্ছে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর সময়ে মদিনা শান্তিপূর্ণ অবস্থাতেই ছিল। ওসমান রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের শেষের দিকের সময়ে সেখানে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল ফিতনাবাজ লোকেরা। কাজী ওমর ইবনে খাত্তাব তিনি চাচ্ছিলেন না যে মদিনাতে কোনো ফিতনা সৃষ্টি হোক। নাসির বিন হাজ্জাজের ক্ষেত্রে ওমর ইবনে খাত্তাব প্রথমত চেষ্টা করেছেন তার চুলের স্টাইল পরিবর্তন করার মাধ্যমে তাকে কম আকর্ষণীয় বানানোর, কিন্তু সেটা যখন ব্যর্থ হলো তখন তিনি তাকে পাঠিয়ে দিয়েছেন সামরিক শহরে, সেখানে গিয়ে সে যুদ্ধ করুক। এখন যৌবন যার, তার যুদ্ধ করার জন্যই শ্রেষ্ঠ সময়। ওমর ইবনে খাত্তাব তাকে যুদ্ধ করতে পাঠিয়ে দিলেন, বসরা পাঠিয়ে দিলেন। সেই মহিলা যখন এই ঘটনা শুনতে পেল সে ভীত হয়ে গেল এবং আতঙ্কিত হলো। সে ভাবলো যে হয়তো ওমর ইবনে খাত্তাব তাকে ঠিকই পাকড়াও করবেন তার এই কথার জন্য। নাসির বিন হাজ্জাজকে নিয়ে তিনি কবিতা পড়েছেন আর নাসির বিন হাজ্জাজকেই পাঠিয়ে দেওয়া হয়েছে বসরাতে, তাহলে সেই মহিলার না জানি কী অবস্থা হতে পারে। কাজে সেই মহিলা ভয়ে ওমর ইবনে খাত্তাবকে কবিতা লিখে পাঠিয়ে দিলেন এবং আত্মপক্ষ সমর্থন করে বললেন যে আমি আসলে রাতের বেলায় যা বলছিলাম সেটা আমি বুঝাইনি বা মিন করিনি, বরং আমার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় রয়েছে, তাকওয়া রয়েছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, আমি কখনো এই সমস্ত হারাম কাজের কিছুতেই লিপ্ত হব না। সেটা ছিল শুধুমাত্র একটি বিরহের কবিতা যা আমি আবৃত্তি করছিলাম। ওমর ইবনে খাত্তাব সেই কবিতা পত্র আকারে পাওয়ার পর তিনি বললেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই, যে আল্লাহ তোমার প্রবৃত্তিকে, তোমার নফসকে তাকওয়ার মাধ্যমে প্রশমিত করেছেন, তোমার নফসকে তাকওয়ার মাধ্যমে দমন করেছেন। সুতরাং নফসের এই কামনা, প্রবৃত্তির এই কামনাগুলো এটা স্বাভাবিক সৃষ্টিগত বৈশিষ্ট্য, নারী এবং পুরুষ সবার মধ্যে এই কামনা রয়েছে, কিন্তু সেটাকে দমন করার উপায় হচ্ছে তাকওয়া। তাকওয়ার মাধ্যমে একজন ব্যক্তি তার অন্তরের প্রবৃত্তিকে দমন করতে পারে। ওমর ইবনে খাত্তাব শেষ পর্যন্ত সেই মহিলার অবস্থা জেনে খুশি হলেন, সন্তুষ্ট হলেন। নাসির বিন হাজ্জাজ সে বসরায় যাওয়ার পর কিছু সময় পরে চিঠি লিখে ওমর ইবনে খাত্তাবকে জানালো যে সে মদিনাতে ফেরত আসতে চায়। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন আমি যতদিন জীবিত আছি ততদিন পর্যন্ত তুমি আর মদিনায় ফেরত আসতে পারবে না। সুতরাং শুধুমাত্র ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর খিলাফত শেষ হওয়ার পর, তার ইন্তেকালের পর, শাহাদাতের পরেই নাসির মদিনাতে ফেরত আসতে পেরেছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি কোনো আবেগপ্রবণ ব্যক্তি ছিলেন না, আবেগী ব্যক্তি ছিলেন না। তিনি ফিতনাগুলোর ব্যাপারে খুবই সাবধানী একজন ব্যক্তি ছিলেন এবং কোনো ধরনের ফিতনার যেন অবকাশ না থাকে সেটা তিনি নিশ্চিত করতে চাইতেন। কাজেই যদিও বা নাসির বিন হাজ্জাজের কোনো অপরাধ ছিল না, ওমর ইবনে খাত্তাব সেই মহিলাকেও কোনো অপরাধের কারণে পাকড়াও করেননি, তার ব্যাখ্যাকেও গ্রহণ করেছেন, কিন্তু এরপরেও সব কিছুর উপরে ওমর ইবনে খাত্তাব তিনি চেয়েছিলেন মদিনাকে ফিতনামুক্ত রাখতে এবং সেই কারণেই তিনি সেই সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। পঞ্চম ঘটনায় আমরা যাচ্ছি, এক নিঃস্ব মা এবং তার অসহায় শিশুদের গল্প। আমিরুল মুমিনিন খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি রাতের বেলায় অভিযানে বের হয়েছেন। অভিযান বলতে আমরা সেই রাত্রিকালীন টহল কিংবা পরিদর্শনকে বোঝাচ্ছি, এবং এতটাই সাধারণভাবে তিনি সেই পরিদর্শনে বের হতেন যে কোনো ব্যক্তি
দেখে বোঝার কোনো সুযোগ থাকতো না যে এখানে খলিফা রয়েছেন, ওমর ইবনুল খাত্তাব রয়েছেন। তার সঙ্গে শুধুমাত্র তার একজন দুইজন খাদেম, তাদেরকে তিনি সাথে নিয়ে রাতে বের হতেন। কখনো কখনো তার খাদেম ইয়ারফা, কখনো বা সালেম, যে কোনো একজনকে সাথে নিয়ে তিনি রাতে মুসলিমদের অবস্থা পরিদর্শনে বের হতেন। কোনো জাঁকজমক নিয়ে ওমর ইবনুল খাত্তাব চলতেন না। এরকম একটি রাতে, শীতের রাত, তিনি দেখলেন যে দূরে একজন মহিলা মা তার বাচ্চাদের সঙ্গে বসে আছে এবং সেখানে একটি আগুন জ্বলছে। আগুন দেখে একজন মহিলা একাকী তার বাচ্চাদেরকে নিয়ে সেখানে বসে আছে শীতের রাতে। ওমর ইবনুল খাত্তাব সেখানে এগিয়ে গেলেন। সেখানে কি ঘটনা ঘটছে সেটা তিনি বোঝার চেষ্টা করলেন। যখন তিনি আগুনের কাছাকাছি গেলেন, তিনি দেখলেন যে সেখানে আর কেউ নেই। তিনি তাদেরকে সম্বোধন করে বললেন, হে আগুনওয়ালা লোকেরা, হে আগুনের বাসিন্দারা, আলোর বাসিন্দারা, আসসালামু আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। সেই মা জবাব দিয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম, আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। ওমর বললেন যে আমি কি আপনাদের কাছে আসতে পারি? সেই নারী বললেন, যদি আপনার কোনো ভালো উদ্দেশ্য থাকে তাহলে কাছে আসুন, অন্যথায় দূরে থাকুন। শীতের রাত, একাকী একজন নারী তার বাচ্চাদেরকে নিয়ে বসে আছেন, অপরিচিত একজন ব্যক্তি আসার অনুমতি চাচ্ছে তাদের কাছে। কাজেই তিনি সেই নারী সাবধানতার সঙ্গে বললেন যে যদি কোনো ভালো উদ্দেশ্য থাকে তাহলে আমাদের কাছে আসুন, অন্যথায় দূরে থাকে আপনাদের জন্য ভালো হবে। ওমর ইবনুল খাত্তাব কাছে গেলেন এবং গিয়ে দেখলেন যে সেই মায়ের চারপাশে কয়েকজন ছোট ছোট বাচ্চা এবং তারা কান্নাকাটি করছে, কাঁদছে। ওমর বললেন, কি হয়েছে? মহিলা বললেন যে আমরা শীতের রাতে প্রচণ্ড ক্লান্ত এবং ক্ষুধার্ত, আমাদের কাছে কোনো খাবার নেই। সুতরাং তারা মদিনার কোনো বাসিন্দা ছিলেন না, তারা ছিলেন মুসাফির, তারা সেখানে সফর করছিলেন এবং রাতের বেলায় তারা যাত্রা বিরতি করছেন। রাতের অন্ধকারে তারা আর পথ চলতে পারছিলেন না এবং তারা এতটাই ক্ষুধার্ত এবং ক্লান্ত ছিলেন যে বাধ্য হয়ে তারা সেখানে বিশ্রাম নিচ্ছেন। বাচ্চাগুলো খুবই ক্ষুধার্ত ছিল, তাদের কোনো খাবার ছিল না এবং ক্ষুধার যন্ত্রণায় তারা তাদের মায়ের কাছে অনুযোগ পেশ করছিল এবং কান্নাকাটি করছিল। ওমর দেখলেন যে সামনেই একটি হাঁড়ি রাখা এবং হাঁড়ির নিচে আগুন জ্বলছে এবং সেখানে কিছু একটা ফুটছে, অর্থাৎ সেখানে খাবার রান্না করা হচ্ছে। ওমর বললেন যে আমি তো দেখছি এখানে পানি ফুটছে। কাজে সেটা দেখে ওমর সেই মায়ের কাছে জিজ্ঞাসা করলেন যে এখানেই তাহলে কি হচ্ছে, এখানে কি রান্না করা হচ্ছে? সেই নারী বললেন যে আমি এখানে খালি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে শুধুমাত্র পানি গরম করা হচ্ছে এবং পানির ভেতরে কয়েকটি পাথর দিয়ে রেখেছিলেন তিনি বলছেন যে এর মাধ্যমে আমি বাচ্চাদেরকে ভুলিয়ে রাখার চেষ্টা করছি। অর্থাৎ সেই মা বাচ্চাদেরকে বলছিলেন যে তোমরা আরেকটু অপেক্ষা করো, খাবার হয়ে যাচ্ছে। আর বাচ্চারা সেদিকে ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করছে। সেই মা আশা করছিলেন যে হয়তোবা একসময় কাঁদতে কাঁদতে বাচ্চাগুলো ঘুমিয়ে যাবে। তার কাছে কোনো খাবার ছিল না যে খাদ্য তিনি সেই বাচ্চাদেরকে দিতে পারতেন। এই কারণে তিনি শুধুমাত্র হাঁড়িতে পানি ফুটাচ্ছিলেন এবং সেখানে কয়েকটি পাথর নাড়াচাড়া করছিলেন। সেই মা তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাকে বলছিলেন, আমরা শীতার্ত এবং ক্ষুধার্ত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদের এবং ওমরের মধ্যে বিষয়ের বিচার করবেন, ফয়সালা করবেন। সেই মহিলা স্বাভাবিকভাবেই তিনি জানতেন না যে তিনি যার সঙ্গে কথা বলছেন সেই ওমর তার সামনে দাঁড়ানো। ওমর ইবনুল খাত্তাব নিজের কোনো পরিচয় প্রকাশ করলেন না। তিনি বললেন যে আল্লাহ আপনাকে ক্ষমা করুন। ওমর ইবনুল খাত্তাব তিনি কিভাবে জানবেন আপনার অবস্থা কি? স্বাভাবিকভাবেই একজন খলিফার জন্য প্রতি মুহূর্তে প্রত্যেক মুসলিম নাগরিকের অবস্থা কি এটা জানা বাস্তবসম্মত কোনো বিষয় নয়। কিন্তু সেই মহিলা কি জবাব দিয়েছিলেন? তিনি বলছিলেন, আপনি কি বোঝাতে যাচ্ছেন, কি বলতে চাচ্ছেন? আমাদের অবস্থায় কিভাবে জানবেন মানে? তিনি কি আমাদের উপরে দায়িত্বশীল ব্যক্তি নন? কিভাবে তিনি আমাদের বিষয়গুলোর দায়িত্ব গ্রহণ করার পর আমাদেরকে উপেক্ষা করতে পারেন? তিনি আমাদের নেতা, তিনি আমাদের বিষয়গুলোর উপর দায়িত্বশীল ব্যক্তি, আমাদের দেখভাল করা এটা তার দায়িত্বে। এরপর তিনি কিভাবে আমাদেরকে উপেক্ষা করতে পারেন? সুতরাং অবশ্যই আমাদের অবস্থা তার জানা উচিত। সেই নারীর অবস্থা, তার মানসিকতা এবং জবাবদিহি চাওয়ার যে মানসিকতা, এটা আমাদের লক্ষ্য রাখা উচিত। ওমর ইবনুল খাত্তাব সেখানে দাঁড়িয়ে গেলেন এবং তার ভৃত্যকে নিয়ে সোজা রওনা দিলেন বাইতুল মালের দিকে। ওমর ইবনুল খাত্তাবের সাথে সেই রাতে তার খাদেম আসলাম ছিলেন। তিনি বলছেন যে আমরা দৌড়াচ্ছিলাম, অর্থাৎ ওমর ইবনুল খাত্তাব দ্রুত ছুটছিলেন। তিনি বলছেন যে আমরা খাদ্য ভাণ্ডারে গেলাম এবং সেখানে গিয়ে যেখানে ময়দা জমা করে রাখা হতো সেখান থেকে ওমর ইবনুল খাত্তাব এক বস্তা ময়দা নিলেন এবং কিছু প্রাণীজ চর্বি বা ফ্যাট এগুলো নিলেন। সেই সময় তারা খাদ্য হিসেবে ময়দা দিয়ে রুটি প্রস্তুত করতেন এবং সেই চর্বিগুলোকে তাপ দিয়ে গলিয়ে সেগুলোতে রুটি ভিজিয়ে তারা খেতেন। ওমর ইবনুল খাত্তাব তার ভৃত্যকে, তার খাদেমকে বললেন যে এই বস্তাটি আমার পিঠে উঠিয়ে দাও, আমার কাঁধে তুলে দাও। যিনি তার খাদেম, যিনি তার সেবক, সে আসলাম তাকে বলছেন, ইয়া আমির আল মুমিনিন, আমি এটা আপনার জন্য বহন করতে পারি, আমি এটা বহন করছি। ওমর ইবনুল খাত্তাব বললেন, দুর্ভোগ তোমার জন্য। সেই বিচারের দিনে যখন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়া করানো হবে, তাদেরকে জবাবদিহিতা করা হবে, সেই মুহূর্তে কি আমার পাপের বোঝা তুমি তোমার পিঠে বহন করবে? কাজে এই বস্তা আমার পিঠে তুলে দাও। আসলাম সেই বস্তা তুলে দিলেন
আমির আল মুমিনিনের পিঠে। আমির আল মুমিনিন তিনি সেই মহিলার কাছে বস্তা বহন করে আনলেন এবং সেখানেই শেষ নয়, সেই খাবার নিয়ে এসে তিনি নিজে আগুন জ্বালিয়ে সেই খাদ্য রান্না করতে শুরু করে দিলেন। ওমর ইবনুল খাত্তাব নিজে সেই মহিলার জন্য খাবার প্রস্তুত করা শুরু করে দিলেন। তিনি এতটুকু বললেই পারতেন যে আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, এখন তুমি বাচ্চাদের জন্য রান্না করে খাবার প্রস্তুত করো, বরং তিনি নিজে সেই রাতে রান্না করতে শুরু করলেন। আসলাম বলছেন যে আমি দেখলাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি আগুন ধরানোর জন্য নিচু হয়ে চুলোতে ফু দিচ্ছিলেন, পাত্রের তলায় ফু দিচ্ছিলেন, এবং আমি দেখছিলাম যে দাড়ির ভেতর দিয়ে সেই লাকড়ির ধোঁয়াগুলো উঠছিল। দৃশ্যটা আমরা একবার কল্পনা করতে পারি যে খলিফা আমির আল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি চুলো জ্বালাচ্ছেন, আগুন ধরানোর চেষ্টা করছেন, ফু দিচ্ছেন, খাদ্য প্রস্তুত করতে গিয়ে সেই ধোঁয়াগুলো এসে তার মুখে লাগছে এবং দাড়ির ভেতর দিয়ে সেগুলো যাচ্ছে। এভাবে তিনি রান্না করছেন সেই মা এবং তার বাচ্চাদের জন্য। শেষ পর্যন্ত খাবার প্রস্তুত হয়ে গেল, তিনি বাচ্চাদেরকে খাবার সার্ভ করলেন, পরিবেশন করলেন। এরপর তিনি তাদেরকে সেখানে রেখে আড়ালে চলে আসলেন এবং সেখানে গিয়ে তিনি অপেক্ষা করতে শুরু করলেন, সেখান থেকে চলে গেলেন না। কাজেই ভৃত্য ওমর ইবনুল খাত্তাবের কাছে আবারও জিজ্ঞাসা করলেন যে আমাদের কি আর কিছু করা বাকি রয়েছে? ওমর ইবনুল খাত্তাব কোনো জবাব দিলেন না, চুপ সেখানে দাঁড়িয়ে থাকলেন। আসলাম বললেন যে আমরা ততক্ষণ পর্যন্ত সেখানে অপেক্ষা করেছিলাম যতক্ষণ না বাচ্চারা সন্তুষ্ট চিত্তে ঘুমিয়ে যায়। এরপর তারা ঘুমিয়ে গেল। ওমর ইবনুল খাত্তাব বললেন আমি ততক্ষণ পর্যন্ত সেখান থেকে চলে আসতে চাচ্ছিলাম না যতক্ষণ না আমি এটা নিশ্চিত হতে পারি যে তারা সবাই শান্তিতে ঘুমাচ্ছে। এরপর তারা সেখান থেকে ফেরত এসেছিলেন। ওমর ইবনুল খাত্তাব যখন খাদ্য প্রস্তুত করে ফেরত আসছিলেন, চলে আসার আগে সেই মা ওমর ইবনুল খাত্তাবকে বলছিলেন আমার মনে হয় খলিফা হওয়ার জন্য ওমর ইবনুল খাত্তাবের থেকে আপনিই বেশি যোগ্য ব্যক্তি। ওমর নয়, বরং আপনারই উচিত খলিফা হওয়া। ওমর ইবনুল খাত্তাব তিনি নিজের পরিচয় প্রকাশ করলেন না। তিনি বললেন যদি আপনি কখনো খলিফার সঙ্গে সাক্ষাৎ করতে যান তাহলে হয়তো সেখানে আমাকে দেখতে পাবেন। সুতরাং সেই মহিলা সে জানতেও পারল না যে প্রথমত যার ব্যাপারে সে অভিযোগ পেশ করছিল যে কেন ওমর আমাদের কথা জানবেন না, আবার পরবর্তীতে যখন তিনি যে ব্যক্তিকে বলছে যে খলিফা হওয়ার জন্য আপনিই যোগ্য, তিনি জানতেও পারলেন না যে উভয় ক্ষেত্রে সেই ব্যক্তি ছিল একই ব্যক্তি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি সেই ব্যক্তি যার জন্য সেই মা দোয়া করছেন। সেই মুসলিম মা তিনি প্রশ্ন করেছিলেন যে ওমর ইবনুল খাত্তাব তিনি আমাদের উপর দায়িত্বশীল হওয়ার পর, আমাদের দায়িত্ব গ্রহণ করার পর কেন আমাদের অভাব অভিযোগ জানবেন না, কেন আমাদের অবস্থা সম্পর্কে তিনি জানবেন না? অথচ ওমর বলছিলেন যে কিভাবে ওমর তোমাদের অবস্থা সম্পর্কে জানতে পারে? প্রকৃতপক্ষে সেই সময়ে খলিফা তিনি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছিলেন প্রত্যেক মুসলিম নাগরিকের চাহিদা, অভাব অনুযোগ পূরণ করার জন্য এবং তাদের সর্বোচ্চ খেদমত করার জন্য। এবং একই সঙ্গে আরেকটি বিষয় হচ্ছে যে মুসলিমরাও এতটাই অভ্যস্ত ছিলেন, এটা তাদের আশা ছিল, প্রত্যাশা ছিল যে খলিফাও ঠিক এভাবেই মুসলিমদের খেদমত করবেন, সার্ভিস করবেন, খেদমত করবেন এবং সার্ভ করবেন। বর্তমানের সঙ্গে যদি আমরা এই বিষয়টি মিলিয়ে দেখি, বর্তমানে সরকারগুলো আমাদেরকে কি সেবা প্রদান করে এবং বিপরীতে জনগণ হিসেবে আমরাই বা কি আশা করি? সরকারগুলো দুর্নীতির কারণে এবং অর্থ আত্মসাৎ করার কারণে মানুষের প্রত্যাশার লেভেলটাও এতটাই নিচে নেমে চলে এসেছে যে আমরা বিভিন্ন সময়ই পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় দেখতে পাই যে কোনো একটি রাস্তা ভেঙে গিয়েছে, মানুষ সরকারের উপর আশা করা ছেড়ে দিয়েছে যে সরকার কখন এসে সেই রাস্তা মেরামত করবে। অনেক সময় তারা নিজেরাই সামাজিকভাবে সেগুলোকে মেরামত করার চেষ্টা করেন। পুল দরকার, ব্রিজ দরকার, কিংবা রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সেগুলো সমাধান করা দরকার। মানুষ আশাও করে না যে সরকারি লোকজনের সেগুলো আমাদের জন্য করবে। অথচ সাহাবায়ে কেরামদের সময় তাদের প্রত্যাশাই ছিল এটা যে অবশ্যই রাষ্ট্র এবং খলিফা আমাদের প্রত্যেকটি প্রয়োজনে দেখভাল করবেন। মূলত এর জন্য ওমর ইবনুল খাত্তাবকে দোষারোপ করা যায় না, কারণ স্বাভাবিকভাবেই প্রত্যেক মুসলিম নাগরিকের অবস্থা জানা প্রতি মুহূর্তে এটা কোনো বাস্তবসম্মত বিষয় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কোনো ব্যক্তিকে তার সাধ্যের বাইরে কোনো বোঝা চাপিয়ে দেন না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে তিনি বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে তার সাধ্যের বেশি বোঝা তার উপর চাপিয়ে দেন না। কাজেই ওমর ইবনুল খাত্তাব তিনি এই যে দায়িত্বগুলো পালন করে যাচ্ছেন, রাতের বেলায় তিনি কোনো বিশ্রাম না নিয়ে, না ঘুমিয়ে মুসলিমদের অবস্থা পরিদর্শন করতে বের হচ্ছেন, তাদের প্রয়োজনগুলো পূরণ করছেন। এটা ওমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে তার দায়িত্বের বাইরে অতিরিক্ত কাজ, অতিরিক্ত সেবা তিনি মুসলিমদেরকে প্রদান করে যাচ্ছেন। এটাই ছিল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মানসিকতা এবং তার ব্যক্তিত্ব। সবসময় তিনি নিজের কাছে নিজেকে জবাবদিহিতা করতেন, নিজেকে প্রশ্ন করতেন যে আমার যা করা উচিত আমি কি তা ঠিকভাবে করছি কিনা, আমার দায়িত্ব আমি সঠিকভাবে পালন করছি কিনা। ষষ্ঠ ঘটনায় আমরা যাচ্ছি, এক প্রসবরত মায়ের ঘটনা। আরেক রাতে ওমর ইবনুল খাত্তাব তিনি পরিদর্শনে বের হয়েছেন। রাতে বের হয়ে তিনি একটি তাঁবু স্থাপন করা দেখতে পেলেন এবং সেই জায়গাটিতে কখনো কোনো তাঁবু আগে স্থাপন করা হয়নি। কাজেই তারাও ছিল মুসাফির, তারা পথ চলতে চলতে সেখানে বিশ্রাম নেওয়ার জন্য থেমেছে এবং রাতে সেখানে একটি তাঁবু স্থাপন করে তারা বিশ্রাম করছে।
ওমর ইবনুল খাত্তাব তার খাদেমকে সাথে নিয়ে সেখানে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে বলছিলেন, চলো আমরা সেখানে যাই এবং গিয়ে দেখি যে আসলে কি ঘটছে। কাছে গিয়ে দেখলেন যে তাঁবুর বাইরে একজন ব্যক্তি বসে আছে এবং তাকে দেখে সেই পরিবারের প্রধান বলে মনে হচ্ছে, এবং তাঁবুর ভেতর থেকে একজন মহিলার বেদনার্ত গঙ্গানির শব্দ, আওয়াজ এগুলো ভেসে আসছে। অমর সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে তাঁবুর ভেতরে কি হচ্ছে। সেই ব্যক্তি অমরকে বলল যে আপনাকে ধন্যবাদ, জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে পুরস্কার দান করুন, আপনি আপনার মতো কাজ করুন, ভেতরে কি হচ্ছে সেটা আপনার জানার প্রয়োজন নেই, আপনি যেখানে যাচ্ছিলেন সেখানে যান। সেই ব্যক্তি এভাবে কথা বলছেন অথচ তিনি জানেন না যে তিনি যার সঙ্গে কথা বলছেন তিনি হচ্ছেন খলিফা আমির আল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। অমর বললেন, নিজের পরিচয় প্রকাশ না করেই তিনি বললেন যে আমি আপনার কাছে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, আপনি বলুন যে ভেতরে কি হচ্ছে। তখন সেই লোকটি বলল যে ভেতরে আমার স্ত্রী রয়েছে, সে গর্ভধারণের চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং তার প্রসব বেদনা উঠেছে, তার সন্তান জন্ম হওয়ার অবস্থা এখন। ওমর ইবনুল খাত্তাব জিজ্ঞাসা করলেন যে তার সঙ্গে আর কেউ আছে। সেই লোকটি বললেন যে না, তার স্ত্রী ভেতরে একা রয়েছেন, কোনো সাহায্য করার মতো কেউ নেই, সেখানে কোনো মহিলাও নেই। সুতরাং ওমর ইবনুল খাত্তাব এবং তার ভৃত্য, তার খাদেম সেখানে নিশ্চিত হলেন যে এই দম্পতি তারা সফর করছিলেন, এই অবস্থায় মহিলাটির প্রসব বেদনা উঠেছে, বাধ্য হয়ে তারা সেখানে তাঁবু গেড়ে বিশ্রাম নিচ্ছেন এবং একই সঙ্গে যেহেতু তারা অচেনা মুসাফির, মদিনায় তারা কাউকে চিনতেনও না যে তার কাছে গিয়ে তারা সাহায্য গ্রহণ করবেন, কিংবা তাদের জানা, কিংবা এটাও তাদের জানা ছিল না যে কোনো ধাত্রী কোথায় আছেন। সুতরাং সে অসহায় অবস্থায় রাতের বেলায় মহিলা একাই প্রসব যন্ত্রণা সহ্য করছিলেন এবং কষ্ট করছিলেন। ওমর ইবনুল খাত্তাব সে অবস্থা জেনে দ্রুত তার বাড়িতে ছুটে আসলেন এবং এসে উপস্থিত হলেন তার স্ত্রী উম্মে কুলসুম বিনতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তার কাছে। তিনি তাকে একটি চমৎকার প্রস্তাব করলেন। তিনি বললেন, তুমি কি কিছু কল্যাণ গ্রহণ করতে চাও যা কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য পাঠিয়ে দিয়েছেন? তোমার চলার পথে কিছু কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়ে দিয়েছেন, তুমি কি সেটাকে গ্রহণ করতে চাও কিনা? কিছু পুরস্কার যা আল্লাহ তোমার জন্য পাঠিয়ে দিয়েছেন। তার স্ত্রী তিনি জবাব দিলেন, অবশ্যই আমি সেটা গ্রহণ করতে চাই যদি এটা আপনাকে খুশি করে। ওমর ইবনুল খাত্তাব বললেন, তাহলে আমার সঙ্গে আসো, একজন মহিলা সন্তান প্রসবরত অবস্থায় রয়েছে। তখন তিনি সাথে সাহায্য করার জন্য কিছু খাবার নিলেন, রান্না করার জন্য ময়দা নিলেন, কিছু চর্বি নিলেন। এভাবে গিয়ে দ্রুত তারা সেখানে উপস্থিত হলেন। উম্মে কুলসুম তিনি তাঁবুর ভেতরে প্রবেশ করলেন এবং মহিলাকে প্রসব কাজে সহযোগিতা করতে শুরু করলেন। ওমর ইবনুল খাত্তাব তিনি বাইরে অবস্থান করছিলেন এবং তিনি মহিলার স্বামীকে ডাকলেন এবং বললেন যে তুমি আমার কাছে এসো এবং আমাকে একটু সাহায্য করো, আমি আগুন জ্বালাচ্ছি, খাবার রান্না করছি, তুমি একটু আগুন জ্বালানোর কাজে আমাকে সাহায্য করো। সুতরাং ওমর ইবনুল খাত্তাব তিনি বাইরে আগুন জ্বালিয়ে রান্না করতে শুরু করলেন এবং খলিফার স্ত্রী তিনি ভেতরে সেই মহিলাকে সাহায্য করতে শুরু করলেন। ওমর খাবার রান্না করছেন, এমন সময় ভেতর থেকে উম্মে কুলসুম ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী তিনি ওমরের উদ্দেশ্যে বললেন, সুখবর গ্রহণ করুন ইয়া আমির আল মুমিনিন, এবং আপনার সাথীকেও অভিনন্দন জানান। আল্লাহ আযজা ওয়া জাল এই মাকে একটি পুত্র সন্তান দান করেছেন। এই সংবাদ শুনে সেই মহিলার স্বামী সে খুবই খুশি হলো যে তার একটি সন্তান হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি সন্তান দিয়েছেন, একটি পুত্র সন্তান দিয়েছেন। কিন্তু একই সঙ্গে সে কিছুটা ভরকেও গেল, কারণ উম্মে কুলসুম তিনি বলছিলেন, ইয়া আমির আল মুমিনিন, আপনার সাথীকে অভিনন্দন জানান। সুতরাং সেই ব্যক্তি তিনি বুঝতে পারলেন যে তিনি কার সঙ্গে কথা বলছিলেন। স্বয়ং খলিফা ওমর ইবনুল খাত্তাব সেখানে উপস্থিত এবং তার সঙ্গেই তিনি কথা বলছেন। কাজেই তিনি কিছুটা ঘাবড়ে গিয়ে সেখান থেকে দূরত্ব অবলম্বন করতে শুরু করলেন, সরে যেতে চাইলেন। কিন্তু ওমর ইবনুল খাত্তাব তিনি স্বাভাবিক অবস্থায় ছিলেন, তিনি বললেন যে আপনি বিব্রত হবেন না। ওমর ইবনুল খাত্তাব তাকে শান্ত করে বলছিলেন যে আপনি ভয় পাবেন না, ওদিকে আসুন, আমার কাছে আসুন এবং আমার এই কাজে আমাকে সাহায্য করুন। এই যে এই পাত্রটা এটা গ্রহণ করুন, এখান থেকে খাবার নিন, আপনি নিজে খান এবং আপনার স্ত্রীকেও কিছু খাবার প্রদান করুন। লোকটি সেই পাত্র নিয়ে তাঁবুর মুখের কাছে রাখলো এবং সেখান থেকে উম্মে কুলসুম খাবার নিয়ে সেই মাকে খাওয়ালেন। ওমর ইবনুল খাত্তাব সেই ব্যক্তিকে বললেন, আগামীকাল আপনি আমার কাছে আসবেন, আমি আপনার এই সন্তানের জন্য বাইতুল মাল থেকে ভাতা প্রদান করব। এবারে আমরা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সেই উক্তি যা তিনি উম্মে কুলসুমের দিকে বলেছিলেন যে তুমি কি কিছু পুরস্কার গ্রহণ করবে যা কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন, এই প্রসঙ্গে কিছুটা সময় আলোচনা করব। কারণ এই বক্তব্যকে, এই উক্তিকে সামনে রেখে এই প্রত্যেকটি রাত্রিকালীন টহল দেওয়া কিংবা পরিদর্শনের ঘটনাগুলো থেকে আমরা একটি শিক্ষা গ্রহণ করতে পারি। সেটা হচ্ছে যে নেক কাজ করার জন্য সুযোগ সন্ধান করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে তৌফিক গ্রহণ করার চেষ্টা করা। দৈনন্দিন কাজে জীবনে চলার পথে আমরা যখন সাধারণ গড়পড়তা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সুযোগ আমাদেরকে প্রদান করেন। এই সুযোগগুলি হচ্ছে তৌফিক, আল্লাহর পক্ষ থেকে। ভালো কাজের প্রতি, নেক কাজের দরজা খুলে যাওয়ার মতো এক একটি অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে নিজের পক্ষ থেকে পাঠিয়ে দেন। এগুলো আমরা কখনো চেয়ে আমাদের জন্য নিয়ে আসি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো আমাদের জন্য পাঠিয়ে দেন বিভিন্ন সময়ে, বিভিন্ন আকারে,
বিভিন্ন মাধ্যমে, এবং এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চান যে আমরা কি সেগুলোকে গ্রহণ করি নাকি সেগুলো উপেক্ষা করে এড়িয়ে যাই। যদি আমরা সেগুলোকে গ্রহণ করি, এই নিয়ামতগুলো আমাদেরকে উপকৃত করবে এবং এভাবে সেই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করতে পারবো। আর যদি আমরা সেগুলোকে গ্রহণ না করি, তাহলে সেগুলো আমাদের দুর্ভাগ্যের কারণ হয়ে যাবে। এমনও হতে পারে যে কখনো কখনো নেক কাজ করার যে সুযোগ আমরা হাতছাড়া করলাম, সেই সুযোগ সারা জীবনেও আর কখনো দ্বিতীয়বার আমাদের সামনে ফেরত আসবে না, এবং আমরা জানিও না যে সেই একটি নেক কাজের মাধ্যমে আর কতগুলো বড় বড় নেক কাজের দরজা আমাদের সামনে উন্মুক্ত হতে পারত। ফেরাউনের প্রসঙ্গে আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে মূসা আলাইহিস সালামকে রাসূল হিসেবে পাঠিয়ে একের পর এক নিদর্শন, চাক্ষুষ নিদর্শন তার সামনে উপস্থাপন করেছিলেন, কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রেই ফেরাউন সে অবাধ্যতা করেছে, অস্বীকার করেছে, মুখ ফিরিয়ে নিয়েছে, প্রত্যাখ্যান করেছে। এবং এভাবে ক্রমশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তার অবস্থান ধীরে ধীরে নিচু থেকে নিচুই হচ্ছিল, আরও নিচের দিকে নামছিল, শেষ পর্যন্ত একেবারে তলানিতে গিয়ে সেটা ঠেকল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউন এবং তার মতো অবাধ্য কাফিরদের সম্পর্কে এই কোরআনে বলেছেন, ওয়া ইয়ারাউ কুল্লা আয়াতিল লা ইউমিনু বিহা। যদি সব ধরনের নিদর্শন, সব ধরনের আয়াতগুলো তাদেরকে দেখিয়ে দেওয়া হয়, এগুলো তারা দেখে, এরপরেও তারা বিশ্বাস স্থাপন করবে না, এরপরেও তারা ঈমান আনবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা আলাইহিস সালামের মাধ্যমে ফেরাউনকে 7টি কিংবা 9টি স্পষ্ট নিদর্শন দেখিয়েছেন, বিভিন্ন মুজিজা সংঘটিত করেছেন। মূসা আলাইহিস সালামের লাঠি এবং মূসা আলাইহিস সালামের হাত সেটা উজ্জ্বল হয়ে জ্বলে উঠত, কিন্তু এরপরেও ফেরাউন সেগুলোকে গ্রহণ করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম। তারা অন্যায় এবং অহংকার করে সেই বিষয়গুলোকে প্রত্যাখ্যান করেছিল, যদিও তাদের অন্তর সেগুলোকে সত্য বলে বিশ্বাস করেছিল। সুতরাং তাদের অন্তর সাক্ষ্য দিয়েছিল সেই বিষয়গুলো সত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কাজেই দেখুন যে সেই সমস্ত অনর্থকারীদের পরিণাম, সেই সমস্ত ভাষা সৃষ্টিকারীদের পরিণাম কেমন হয়েছিল। তারা সত্যকে বুঝতে পেরেছিল, শনাক্তও করতে পেরেছিল, কিন্তু এরপরেও তারা সত্যকে অস্বীকার করেছে। যে সুযোগ তাদের সামনে এসেছিল সেগুলোকে তারা গ্রহণ করেনি, প্রত্যাখ্যান করেছে। একই ধরনের অবস্থা, একই ধরনের সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও প্রদান করে থাকেন। প্রথমত আমাদের সমস্ত জীবনটাই হচ্ছে একটা সুযোগ। এই হায়াতের মাধ্যমে আমরা নেক কাজ করার সুযোগ লাভ করি। কাজেই এই ধরনের সুযোগগুলো আমাদের সামনে যখন চলে আসে, কখনোই সেগুলোকে হাতছাড়া করা উচিত নয়। কারণ কখনো কখনো এমনও হতে পারে যে সারা জীবনেও একবার যখন একটি সুযোগ আমরা হাতছাড়া করব, সেটা আর কখনো ফেরত আসবে না। যেমন হয়তো কোনো একটি অবস্থায় হয়তো আমরা চিন্তা করতে পারি যে কোনো একটি কল্যাণমূলক কাজে কোনো একজন ব্যক্তি আমাদের কাছে অর্থ সাহায্যের জন্য আসলো। সেখানে আমরা বিরক্ত হলাম, আমরা বললাম যে এই সমস্ত লোকেরা তারা শুধুমাত্র টাকা চাইতেই আসে, কেউ মসজিদের জন্য, কেউ এতিমখানার জন্য, কেউ দান করার জন্য। টাকার কি দাম নেই? টাকা কি মূল্যবান নয়? সবসময় শুধু অর্থ দান করা। এভাবে আমরা হাত গুটিয়ে নিলাম, বিরত থাকলাম, কিন্তু আমরা বুঝতেও পারলাম না যে এই নেকি হাতছাড়া করার মাধ্যমে হয়তোবা সারা জীবনেও আমরা এই সুযোগ আর পাবো না। হতে পারে সেটাই আমার জন্য দান করার শেষ সুযোগ ছিল। এমনও হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে আমাকে পরীক্ষা করে দেখে নিলেন যে আমি কি আসলে দান করি নাকি হাত গুটিয়ে নেই, যার কারণে হয়তো আরও অনেক নেক কাজের তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে উঠিয়ে নিলেন। এমনও হতে পারে যে সেই নেকির মাধ্যমে আরও যে ভালো কাজের অনেকগুলো দরজা উন্মুক্ত হতো, সেগুলো চিরতরে বন্ধ হয়ে গেল, অথচ সেই কাজটি করলে বাকিগুলো আমাদের সামনে চলে আসতো। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা ইউবাদদিল নি'মাতাল্লাহি মিন বা'দি মা জাআতহু ফা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এবং নিয়ামত আসার পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো অনুগ্রহ লাভ করার পরে যে ব্যক্তি সেই অনুগ্রহকে পরিবর্তন করে, অর্থাৎ সেগুলোকে প্রত্যাখ্যান করে, অগ্রাহ্য করে, সেই ক্ষেত্রে ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তি অত্যন্ত কঠিন। এই হায়াত, দুনিয়ার জীবন, এটা আমাদের জন্য একটি নিয়ামত, একটি অনুগ্রহ, একটি রহমত। একই সঙ্গে আমাদের উপর আরেকটি বড় রহমত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলাম দান করেছেন, আমাদেরকে মুসলিম হওয়ার সৌভাগ্য দান করেছেন। এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপহার, সর্বশ্রেষ্ঠ অনুগ্রহ। অথচ অনেক সময় আমরা এই বিষয়টিকে আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত হিসেবে না দেখি, অনেক সময় এমনভাবে দেখি যেন এটা আমাদের পাওনাই ছিল, একটি খুবই স্বাভাবিক বিষয়। এর মাধ্যমে আমরা এই বিষয়কে প্রত্যাখ্যান করি। চলাফেরার ক্ষেত্রে, আমাদের বৈশিষ্ট্যের ক্ষেত্রে, আমাদের কথাবার্তার ক্ষেত্রে আমরা এমন একটি ভাবমূর্তি নিয়ে চলতে চাই যেন আমাকে দেখে কোনোভাবেই ইসলামের কোনো চিহ্ন আমার মধ্যে না থাকে, যেন আমাকে দেখে কোনো ব্যক্তি মুসলিম হিসেবে শনাক্ত করতে না পারে। চলাফেরার ক্ষেত্রে, কথাবার্তার ক্ষেত্রে, আচার আচরণের ক্ষেত্রে সবসময় আমরা চাই সেই সমস্ত পশ্চিমাদেরকে নকল করতে, কুফফারদেরকে নকল করি আমরা। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহকেই প্রত্যাখ্যান করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সুযোগ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার, উম্মতে মুহাম্মদী হওয়ার সৌভাগ্য লাভ করার, এবং অনেক নবীরাও চাইতেন যেন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারতেন। সেই সৌভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। অথচ
আমরা সেটাকে পায়ে ঠেলে দিচ্ছি এবং সেটাকে প্রত্যাখ্যান করছি। অথচ শেষ বিচারের দিনে যখন সমস্ত মানব জাতি পেরেশান অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে এবং তাকে অনুরোধ করবে যে আপনি সুপারিশ করুন আমাদের জন্য, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিচার শুরু করেন। সুতরাং প্রথম অবস্থায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা আসবে পেরেশান অবস্থায়, সমস্ত মানব জাতি, তারা নিজেদের মুক্তির জন্য, ক্ষমা প্রার্থনার জন্য আসবে না। বিচারের দিনে এত ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হবে, শুধুমাত্র এই অপেক্ষা করার বিষয়টি তাদের কাছে এত কঠিন বলে মনে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তারা অনুরোধ করবে যে অন্তত বিচার শুরু হয়ে যাক। এই অনুরোধ আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করুন। কাজেই দুনিয়াতে যখন আমরা ইসলামের বৈশিষ্ট্যগুলোকে দূরে সরিয়ে রাখছি, মুসলিম হিসেবে যেন আমাদেরকে কেউ চিহ্নিত করতে না পারে, এই বৈশিষ্ট্যগুলোকে বাতিল করে দিচ্ছি, সেই অবস্থায় যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদেরকে কিয়ামতের ময়দানে গিয়ে উপস্থিত হতে হবে, তখন অবস্থা কেমন হবে আমরা একবার কল্পনা করতে পারি। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা দিয়েছেন সেই জন্য আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত। সেই ক্ষেত্রে অকৃতজ্ঞ হওয়া, এটা যে কত বড় গর্হিত অপরাধ, সেটা আমাদের চিন্তারও বাইরে। একজন মানুষ যদি সারা জীবন তার মুখের উপরে উপুর হয়েও কাটিয়ে দেয়, এরপরেও সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবে না। এরপরেও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিন্দুমাত্র অবিচার হবে না। কাজেই মুসলিম হিসেবে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলোকে গ্রহণ করা উচিত, সেগুলোকে ব্যবহার করা উচিত, নেক কাজের তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় চাওয়া উচিত, প্রত্যাখ্যান দূরে থাকুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলেছেন, ওয়া আম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনার রবের যে নিয়ামত সেগুলো আপনি প্রকাশ করুন, সেগুলো বর্ণনা করুন মানুষের কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দার উপরে রহমত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা চাচ্ছেন যে তার বান্দা সেই রহমতগুলোকে গ্রহণ করুক এবং সেগুলোকে প্রদর্শন করুক। কাজেই মুসলিম হওয়ার কারণে এবং ইসলামের বৈশিষ্ট্যগুলোকে নিজেদের চলাফেরা, কথাবার্তা এবং পোশাক আশাকে ধারণ করার মধ্যে কোনো দ্বিধা বা সংকোচ অনুভব করা উচিত নয়, বরং সেগুলোকে প্রদর্শন করা উচিত। ইসলামকে গর্বের সঙ্গে নিজের মধ্যে ধারণ করা উচিত এবং সেগুলোকে প্রদর্শন করা উচিত। যেমন দাড়ি রাখা থেকে শুরু করে, টাকনুর উপরে কাপড় পরা থেকে শুরু করে হিজাব পরা পর্যন্ত। এক্ষেত্রে এই বিষয়গুলো আমরা যা বলছি সেটা অপশনাল কোনো বিষয় নয়, বরং এগুলো বাধ্যতামূলক, যা প্রত্যেক মুসলিমের জন্য অবশ্যই করতে হবে। কিন্তু এরপরেও এই বাধ্যতামূলক বিষয়গুলোকেও বহু মুসলিমরাই তারা পরিত্যাগ করেছে। কথাবার্তা বলার ক্ষেত্রে তারা পশ্চিমারা যে সমস্ত শব্দ ব্যবহার করে থাকে, সেই সমস্ত শব্দগুলোকে ব্যবহার করে নিজেদেরকে স্মার্ট বা যুগোপযোগী, আধুনিক ইত্যাদি প্রমাণ করতে চায়। আল্লাহর নাম নেওয়া, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, মাশা আল্লাহ, এই কথাগুলো বলা, কিংবা একে অপরের সঙ্গে সাক্ষাতের ক্ষেত্রে সালাম দেওয়া, এই আচরণগুলো যেন আমরা পরিত্যাগ করেছি। অথচ হাদিসে আমরা দেখতে পাই, যখন কোনো একজন ব্যক্তি আল্লাহর নাম স্মরণ করা ছাড়া কথা বলে, তখন সেই ব্যক্তির অন্তর ধীরে ধীরে কঠিন হয়ে যায়। কাজেই কথাবার্তা থেকে, চলাফেরা থেকে শুরু করে প্রত্যেকটি কাজে আমাদেরকে ইসলামের বৈশিষ্ট্যগুলো ধারণ করার ক্ষেত্রে কোনো সুযোগই হাতছাড়া করা উচিত নয়। প্রত্যেকটি সুযোগ আমাদের লুফে নেওয়া উচিত, এগুলোকে আমাদের বোনাস হিসেবে গ্রহণ করা উচিত। এবং এই তৌফিকগুলো গ্রহণ করার মাধ্যমেই আমরা চিন্তাও করতে পারবো না যে কিভাবে আমাদের জীবন আমূল বদলে যেতে পারে। আমরা চিন্তাও করতে পারবো না যে আমার নেওয়া একটি সামান্য পদক্ষেপের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তিনি আমার দিকে কত কদম এগিয়ে আসবেন, আমার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাঝে কত নৈকট্য সৃষ্টি হবে। কাজে এই সুযোগগুলোকে যদি আমরা হাতছাড়া করি, হতে পারে একসময় আমাদেরকে অনেক বেশি আফসোস করতে হবে। উদাহরণস্বরূপ আমরা একটি ঘটনা উল্লেখ করতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময় ইসলাম প্রচারের প্রথম দিক। তায়েফ থেকে একজন ব্যক্তি, তিনি মক্কা এসেছেন। ইসলামের বার্তা একেবারে শুরুর দিকে, মক্কার প্রথম দিকের ঘটনা। সেই সময়ে ইসলামের খবর তখনও তায়েফের মানুষদের কাছে পৌঁছায়নি যে একজন রাসূল এসেছেন ইত্যাদি খবরগুলো। সেই ব্যক্তি মক্কায় তার যিনি বন্ধু ছিলেন, আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তার কাছে এসে তিনি দেখলেন যে একজন মানুষ তাঁবু থেকে বের হয়ে এসেছেন এবং তিনি কিছু অঙ্গভঙ্গি করছেন, এবং তার পেছনে একজন মহিলা, তিনিও তাকে নকল করছেন। এরপর সেই মহিলার পেছনে একজন অল্পবয়স্ক বালক, তিনি বের হয়ে এসেছেন এবং তারা প্রত্যেকেই একই ধরনের অঙ্গভঙ্গি করছেন। তায়েফের সেই ব্যক্তি তার বন্ধু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন যে এরা কারা এবং কি করছে। আব্বাস বললেন যে প্রথম যে ব্যক্তিকে তুমি দেখেছো সে হচ্ছে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সে আল্লাহর নবী বলে নিজেকে ঘোষণা করেছে। এবং তার পেছনে যে মহিলাকে দেখেছো সে হচ্ছে তার স্ত্রী, এবং তার পেছনে যে অল্পবয়স্ক বালককে দেখেছো সে হচ্ছে আলী, এবং এই দুইজনই হচ্ছে তার অনুসারী। তায়েফের সেই ব্যক্তি, তিনি যদি তখন মুসলিম হতেন তাহলে তিনি হতেন পৃথিবীর বুকে চতুর্থ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পেছনে খাদিজা, আলী রাদিয়াল্লাহু আনহু, এবং এরপর তায়েফের সেই ব্যক্তি। অথচ তায়েফের সেই ব্যক্তি পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করেছেন, তিনি সাহাবী হয়েছেন।
কিন্তু ইসলাম গ্রহণ করেছেন তায়েফ বিজয়েরও পরে। মক্কা বিজয়ের পরে তায়েফ বিজয়, তারপর তিনি ইসলাম গ্রহণ করেছেন। অর্থাৎ প্রায় 20 বছর ব্যবধানের পর তিনি ইসলাম গ্রহণ করেছেন। এর মধ্যে কত ঘটনা ঘটেছে, কত বড় বড় বিষয় সংঘটিত হয়েছে। শেষ পর্যন্ত নিজের সেই পুরনো ঘটনা স্মরণ করে তিনি আফসোস করে বলতেন যে সেদিন যদি আমি মুসলিম হতাম তাহলে আমি হতাম পৃথিবীর বুকে চতুর্থ মুসলিম। অথচ আজকে আমার সামনে কত শত মানুষ তারা মুসলিম, আমি সেই সুযোগ হাতছাড়া করেছি। প্রথম দিকে যারা মুসলিম হয়েছেন তাদের যে মর্যাদাগুলো আমরা দেখি, জান্নাতে সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবী, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের 6ষ্ঠ বছরে, কিন্তু এর বাইরে যারা ছিলেন তারা প্রত্যেকেই ছিলেন একেবারে প্রথম দিকে হাতে গোনা যে কয়েকজন মুসলিম তাদের অন্যতম। কাজেই নেক কাজে অগ্রগামী হওয়া এর অবশ্যই একটি বিশেষ মূল্য রয়েছে। কাজেই আমাদের দেরি করা উচিত নয় এবং কোনো সুযোগ হাতছাড়া করা উচিত নয়। যদিও বা বর্তমানে আমরা একটি ক্রান্তিকাল অতিক্রম করছি, উম্মার অবস্থা বিভিন্ন দিকে কঠিন পরীক্ষার সম্মুখীন, কিন্তু এগুলো মূলত লক্ষণ হিসেবে আমাদের সামনে এসেছে যে ভবিষ্যতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মান দান করবেন এবং ভবিষ্যৎ বিজয়ের লক্ষণ হিসেবেই বর্তমানের এই কঠিন পরিস্থিতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করে নিচ্ছেন যে কারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সত্যবাদী এবং কারা ইসলামের জন্য কাজ করতে আগ্রহী, কারা ত্যাগ স্বীকার করতে ইচ্ছুক। কাজেই এই সুবর্ণ সুযোগকে আমাদেরকে সেভাবেই গ্রহণ করা উচিত, এগুলোকে হাতছাড়া করা উচিত নয়। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রেইনড্রপস মিডিয়ার অন্যান্য প্রজেক্ট সম্পর্কে জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.raindrops.media, আমাদের ফেসবুক পেজ facebook.com/raindropsmedia এবং আমাদের ইউটিউব চ্যানেল youtube.com/raindropsmediaorg2015।